বাংলাদেশে সর্বপ্রথম ইউএসআইডির অর্থায়নে ফিড দ্য ফিউচার বাংলাদেশ সিরিয়াল সিস্টেম ইনিশিয়েটিভ ফর সাউথ এশিয়া মেকানাইজেশন এক্সটেনশন অ্যাক্টিভিটি সিসাএমইএ কম্বাইন হারভেস্টার অপারেটর ট্রেনিং সিমুলেটর চালু করতে যাচ্ছে। বাংলাদেশে কৃষি যান্ত্রিকরণে একটি উল্লেখযোগ্য অগ্রগতি হিসেবে চিহ্নিত হবে। সিমুলেটরটির উদ্বোধন হয় ঢাকার প্যান প্যাসিফিক সোনারগাঁয়ে, যেখানে সরকারি বেসরকারি ও উন্নয়ন সহযোগী খাতের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। কম্বাইন হারভেস্টার মেশিনটি চালানোর জন্য এই ট্রেনিং সিমুলেটর প্রশিক্ষণের মাধ্যমে অপারেটরদের দক্ষতা উন্নয়নের জন্য একটি নিরাপদ ও নিয়ন্ত্রিত পরিবেশ তৈরি করবে, যেটি অপারেটরদের দক্ষতা নিশ্চিত করবে। বাংলাদেশে কৃষি যান্ত্রিকীকরণের সিমুলেটরটি একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে কাজ করতে যাচ্ছে। The growing demand on agricultural machineries have also led to a rapid expansion of light engineering sector. সিসাএমইএ প্রকল্পের সাথে বেসরকারি খাতের অংশীদার মেটাল অ্যাগ্রোটেক লিমিটেড এবং আবেদিন ইকুইপমেন্ট লিমিটেড সক্রিয়ভাবে কাজ করবে। তো কৃষি পণ্যের উৎপাদন খরচ বেশি, এর জন্য বাজারে আপনার একটা চড়া দামের একটা প্রভাব পড়ে। সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে এই দেশের কৃষিতে একটা মেকানাইজেশনটা যেন ব্যাপক হারে হয়, এবং যদি মেকানাইজেশনটা ব্যাপক হারে হয় তাহলে পরে আমি মনে করি যে আমাদের যে কৃষি পণ্যের উৎপাদন খরচ সেটা নেমে আসবে এবং আমরা কৃষি উৎপাদনটা বাড়াতে পারবো। যারা অপারেটিং আছে তাদেরকে স্কিল ডেভেলপমেন্টের জন্য আমরা এই সিমুলেটরটা ডেভেলপ করছি। কোনো কাস্টমার নিতে চায় যে হ্যাঁ 30 লাখ টাকার ইনভেস্টে 15 লাখ টাকা দিবে, তাহলে সে যে 15 লাখ টাকা থাকবে এটা 3 বছর বা 48 মাসের কিস্তিতে আমরা তাদেরকে প্রতি মাসে একটা ইনস্টলমেন্টের মাধ্যমে তারা এটার মালিকানা হতে পারে। বাংলাদেশে টেকসই উদ্ভাবনকে সহজ করতে এই প্রশিক্ষণ সিমুলেটরটি বেসরকারি খাতের সাথে সিসাএমইএ এর একটি উল্লেখযোগ্য ধাপ। বাংলাদেশে সিসাএমইএ প্রকল্পের বাস্তবায়ন করছে আন্তর্জাতিক ভুট্টা ও গম উন্নয়ন কেন্দ্র সিমিট। এর অংশীদারিত্বে আছে ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এন্টারপ্রাইজ আইডিই এবং জর্জিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজি জর্জিয়া টেক। সিসাএমইএ 2019 সালে সূচনার পর থেকে বাংলাদেশে ইতিমধ্যে বগুড়া, যশোর, ফরিদপুর এবং কক্সবাজার সহ বিভিন্ন অঞ্চলে 2000 জনেরও বেশি ব্যক্তিকে কৃষি যন্ত্রপাতি তৈরিতে, রক্ষণাবেক্ষণ ও চালানোর প্রশিক্ষণ দিয়েছে, যার মধ্যে পুরুষের পাশাপাশি উল্লেখযোগ্য হারে নারী ও যুবক রয়েছে। এই প্রকল্প সফলভাবে 647টি কৃষিভিত্তিক লাইট ইঞ্জিনিয়ারিং এন্টারপ্রাইজের সাথে গ্রাম উন্নয়ন কর্ম গাক, রুরাল কনস্ট্রাকশন ফাউন্ডেশন আরআরএফ এবং বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাকের মতো সংস্থাগুলির সাথে অংশীদারিত্বের মাধ্যমে কাজ করছে। উদ্বোধনী অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রণালয়ের আন্তর্জাতিক সহযোগিতা অধিশাখার যুগ্ম সচিব ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউএসআইডি বাংলাদেশের অফিস অব ইকোনমিক গ্রোথ এর উপপরিচালক জেফ্রি জাকা। Our Feed the Future program focuses on strengthening several key subsectors and value chains such as horticulture, aquaculture, livestock, and of course agricultural mechanization. আরও ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ফিল্ড সার্ভিস উইং এর ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ মোজদার হোসেন। তো আমাদের এই কম্বাইন হারভেস্টারের যে এক্সপিরিয়েন্স, আসলে চাষিরা বিভিন্ন রকম প্রশ্ন করছে। তো আমি অনুরোধ করব যেনারা আমদানি করেন এবং যেনারা এটাকে প্রমোট করতে চান তারা এইভাবে একটু ভাববেন। আমাদের সব জায়গায় কম্বাইন হারভেস্টার নিতে পারি না, কখনো অধিকাংশ সময় আমার পানির ভিতর ধান কাটতে হয়। তো এই বিষয়গুলো আপনারা একটু ভাববেন। আর আমাদের দেশে যা কিছু ভালো করেছে সেটা আমাদের মতো যখন বেশিটা হয়ে গেছে, আমি যেটা বোঝাচ্ছি আমাদের একবার দুবার আমদানি করব, সেটাকে বাঙালি স্টাইলে বাংলাদেশের প্রয়োজনে যেভাবে ডিজাইন চেঞ্জ করতে হয় তারা কিন্তু করে ফেলছে। অন্যান্য বিশিষ্ট অতিথিদের মধ্যে ছিলেন মেটাল অ্যাগ্রোটেক লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সাদিদ জামিল, আবেদিন ইকুইপমেন্ট লিমিটেডের নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আমির হোসেন, সিসাসিএম এর প্রজেক্ট লিডার ওয়ান কালভার্ট। বাংলাদেশে সিমিট কৃষি যান্ত্রিকরণের সাথে খাদ্য নিরাপত্তা, জলবায়ু পরিবর্তন এবং কৃষি আধুনিকরণের চ্যালেঞ্জ মোকাবেলা করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এর ফলস্বরূপ এই প্রশিক্ষণ সিমুলেটরটির সূচনা সিমিটের বৃহত্তর মিশনের সাথে যুক্ত। সিসাএমইএ শ্রম এবং খরচ সাশ্রয়ী কৃষি মেশিন তৈরিতে ও কৃষি যন্ত্রপাতি উৎপাদন শিল্পের সক্ষমতা বিকাশে সক্রিয় ভূমিকা পালন করছে। তোমরা দেশের আশ্রয় নায়ক বলবে বিশ্ববাসী।